আজকে একেবারে খাবার টেবিলেই আপনাদের সাথে দেখা করলাম। অ্যাকচুয়ালি খাবার আগে আর একদমই সময় করে উঠতে পারিনি যেখান থেকে আপনাদের সঙ্গে কথা বলবো। অ্যাকচুয়ালি কথা বলার সময় আজকে হয়নি, আজকে কথা বেশিক্ষণ বলবোও না, কিন্তু একটাই বলার, অবশেষে আমাদের প্রিয় সিজন শীতকাল এসে গেছে। দেখতে পাচ্ছেন যে আমার গায়ে শাল রয়েছে, আজকে গায়ে শাল দিয়েই আমি খেতে বসে গেছি। শীত পড়ছে, আরও শীত পড়বে, জমিয়ে শীতটা আয়োজন করতে হবে। আর গানের আওয়াজ শুনতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি বলেছি আমি তো রাস্তার ধারে থাকি, তাই বিভিন্ন রকম সাউন্ড আপনারা শুনতে পান। আজকে আমার সাথে আছে ব্যাট পাঁপড় ভাজা, ডাল আর ট্যাংরা মাছের ঝাল। খাওয়াটা স্টার্ট করে দিই। লঙ্কা তো সঙ্গে থাকে, আমি শুকনো শুকনো খেতে ভীষণ ভালোবাসি। একটুখানি ডাল নিয়ে খেয়ে দেখি। এই ব্যাট পাঁপড়গুলো আসলে সাবুর হয়, সেই জন্য খেতে খুব ভালো লাগে। এই পাঁপড়গুলো ভীষণ ক্রাঞ্চি, ভীষণ ভালো টেস্ট। পাঁপড়গুলো যদি একটু শুকনো ভাতে মেখে খাওয়া যায় খুব ভালো লাগে। শুকনো ভাত দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগবে। এই শীতে শীত পড়লেই তো মনটা একদিকে যেমন বেড়াতে যাই মনে হয়, আবার এটা কিরম ভীষণ মানে শীতকালে যেহেতু ওয়েদারটা আজকাল ভীষণ কুয়াশা থাকছে, তাই সেরকম যেন মন খারাপও লাগে না বাড়ি থাকলে। দেখবেন অনেক মেনুতে খাওয়ার থেকেও যদি আমরা কম মেনু দিয়ে খাই, যদি খুব ডিলিশিয়াস হয়, খুব ভালো লাগে কিন্তু।
দারুণ লাগছে। এবার খাবো সব থেকে প্রিয় আমার ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা হচ্ছে আমার সব থেকে প্রিয়, এবং মাছগুলোর সাইজ দেখুন, বেশ বড় বড় একটা মাছ। ট্যাংরা মাছের ঝাল সাদা সর্ষে, কালো সর্ষে এবং ধনে পাতা দিয়ে ঝাল। আহা, মাছগুলো আবার ডিম ভর্তি আছে। একটু শসা, লঙ্কা। মাছটা বেশ সুস্বাদু আছে। ট্যাংরা মাছ কিন্তু গঙ্গার হয়, সমুদ্রের হয়। গঙ্গার ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা মাছ খেতে কিন্তু বেশি সুস্বাদু। আর ট্যাংরা মাছের ডিম থাকলে তো কোনো কথাই নেই। সম্ভব সুস্বাদু একটা মাছ। এবং মাছটায় সবথেকে মজার সেটা হচ্ছে কাঁটা থাকে না। কিন্তু অনেকেই আবার এই মাছ খেতে পছন্দ করেন না, যেহেতু মাছটা বলে কম থাকে। একদম খেতে খেতে
আপনারা জানান যে আপনারা এক পদে ডিলিশিয়াস খেতে ভালোবাসেন না অনেক ধরনের পদ খেতে ভালোবাসেন, কমেন্টে জানাবেন প্লিজ। আমি কিন্তু এক পদ দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। একদম টাটকা ফ্রেশ মাথাটা। বাঙালিদের সুনামি আছে মাছে ভাতে বাঙালি। অন্তিম মাছ, একটা মাছ, এই মাছের পেটেও বেশ ডিম আছে। মাথাগুলো খেতে ভীষণ ভালো লাগছে, মিষ্টি একদম। আমি মাছের মাংসের মাছ মানে কোনো কিছু বাদ রাখি না, কোনো কাঁটা কিছু বাদ রাখি না। বন্ধুরা, আমার খাওয়া শেষ একদম, হয়েছে খালি ডিমটা খাচ্ছি। আপনাদের
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্রত্যেকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে আমার ভিডিও কেমন লাগছে কেউ কিন্তু ভালো ভালো বলতে ভুল করবেন না। আজকে এত ভালো খেয়েছি যে কথাটাই জড়িয়ে যাচ্ছে। কেউ বলতে ভুল করবেন না কেমন আপনাদের লাগছে ভিডিওটা। আর সবাই খুব ভালো থাকবেন, সবাই অনেক অনেক খাবেন। আজকের মতো আসি, শুভ দুপুর।